আসসালামু আলাইকুম, আমি মেহেদি জামান GARIimport.com.bd থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো জাপান থেকে ইম্পোর্ট করা 2019 মডেলের বাংলাদেশের ওয়ান অফ দ্য মোস্ট ফেভারিট সেডান কার প্রিমিও। প্রিমিওকে আমাদের দেশে বলা হয় ভ্যালু ফর মানি, কারণ এই গাড়িটার পারফরমেন্স খুবই চমৎকার। এটা ডিউরেবিলিটি অসাধারণ এবং পার্টসের অ্যাভেলেবিলিটি যে কোনো জায়গায় পাওয়া যায়। আপনাদেরকে আজকে যে গাড়িটা রিভিউ করে দেখাবো, এটা 2019 মডেল টয়োটা মোটর কর্পোরেশন 2016 সালের লাস্টের দিকে এই প্রিমিওকে ফেসলিফট করে নতুন ডিজাইনে এনেছে এবং 2021 সালে মার্চ মাস পর্যন্ত এই মডেলটা এই শেপেই চলে আসছে। সো 2021 সালে মার্চ মাসে এসে টয়োটা মোটর কর্পোরেশন তাদের অ্যালিয়ন এবং প্রিমিও গাড়ি ডিসকন্টিনিউ করে। সো আমাদের দেশে 2026 সাল পর্যন্ত এই গাড়িগুলো ইম্পোর্ট হবে। আসলে আপনাদেরকে এখন প্রিমিওর প্যাকেজগুলো সম্পর্কে আইডিয়া দিই। প্রিমিওতে আপনার তিনটা প্যাকেজ হয়, একটা এফ, এফএল, এফইএক্স। এফ প্যাকেজটা হলো একদম বেসিক প্যাকেজ। এটা ইন্টেরিয়রটা অবশ্যই ব্ল্যাক কালার হবে, সিটে কোনো লেদার থাকবে না, এটা হেডলাইটটা নন এলইডি হবে এবং স্টিয়ারিংয়ে কোনো উডেন প্যানেল থাকবে না এবং ইঞ্জিন স্টার্ট দেওয়ার সিস্টেমটা কি স্টার্ট হবে। এবার আসেন এফএল। এফএলে অনেক কিছু আপনার অপশনাল থাকে, লাইক এটা হেডলাইটটা এলইডি হতে পারে, নন এলইডি হতে পারে, এটাতে ফগ লাইট থাকতেও পারে, নাও পারে, এটার ইন্টেরিয়রটা ব্ল্যাক কালারও হতে পারে, বেস কালারও হতে পারে। বাট এফএলে যেটা হবে, ইঞ্জিন স্টার্টটা অবশ্যই পুশ স্টার্ট হবে। এবার আসুন এফইএক্স। এফইএক্সে মেইন যেটা আইডেন্টিক্যাল অপশন সেটা হলো ড্রাইভারের সিটটা পাওয়ার হবে। ইন্টেরিয়রটা অবশ্যই মাস্ট বেস কালারের হাফ লেদার সিট হবে এবং বেস কালার আপনার ডোর প্যানেলগুলো থাকে। এটা হেডলাইটটা অবশ্যই এলইডি হেডলাইট হবে, ফগ লাইট থাকবে এবং এটার ইঞ্জিন স্টার্ট এবং অফ করার সিস্টেমটা পুশ স্টার্ট হবে। এছাড়াও এফইএক্সের স্টিয়ারিংটাতে উডেন প্যানেল আপনারা পাবেন। আর আমাদের আজকের এই গাড়িটা হলো এফএল এলইডি। সো এখানে যে দুটা জিনিস নাই, একটা হলো ড্রাইভারের সিটটা পাওয়ার নাই, ভিতরে ইন্টেরিয়রটা বেস কালার বাট লেদার সিট না। আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিই, প্রিমিও গাড়িতে জাপানিজ অ্যালোরিম থাকতেও পারে, নাও পারে, এটা কিন্তু অপশনাল। এটা যে কোনো প্যাকেজে হতে পারে। এটা এফ প্যাকেজে অ্যালোরিম থাকতেও পারে, নাও পারে, এফএল প্যাকেজও থাকতে পারে, নাও পারে, ইএক্স প্যাকেজও থাকতে পারে, নাও পারে। আরেকটা জিনিস হলো ব্যাক যে উইন্ডশিল্ডটা আছে, এখানে যে ব্যাক ওয়াইপারটা আছে, এটা অপশনাল। এতক্ষণ আপনাদেরকে প্রিমিও নিয়ে এর প্যাকেজগুলো ইন ডিটেলস জানালাম। এখন আমরা আপনাদেরকে গাড়িটা রিভিউ করে দেখাবো। চলুন আমরা ফ্রন্ট সাইড থেকে স্টার্ট করি। ফ্রন্ট সাইডটা আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বেশি প্রিমিয়াম এবং এটার যে হেডলাইটটা, এই গাড়িটার সাথে এলইডি হেডলাইট আছে। প্রিমিয়াম হেডলাইটে এলইডি বা নন এলইডি এটা কীভাবে বুঝবেন? এলইডি হলে যেটা হয়, এই হেডলাইটের এই কর্নারের অংশটুকু, ডটের যে সাদা অংশটুকু আছে, এই স্ট্রিপটা যদি দেখতে পান তাহলে বুঝবেন যেটা এলইডি। আর এই হেডলাইটটা যদি নন এলইডি হয়, তখন আপনারা যেটা দেখবেন, এখানে ডটেড কোনো স্ট্রিপটা থাকবে না। এটার যে চেম্বারগুলো আলাদা আলাদা থাকবে, এখানে লোয়ার এবং আপার বিমের জন্য আলাদা দুইটা চেম্বার থাকবে এবং এখানে ইয়েলো কালারে আপনার বাল্ব দেওয়া থাকে। বাম্পারের নিচের দিকে আপনারা ফগ লাইটটা দেখতে পাচ্ছেন। নর্মালি প্রিমিয়াতে মোস্ট অফ দ্য গাড়িতে ফগ লাইটটা লাগানোই থাকে, এটাকে এলইডি ফগ লাইট। এবং ফগ লাইটের চারপাশে দেখেন নিকেল ক্রোমের যে কেসিংটা আছে, এটা গাড়িটার ফ্রন্ট লুককে অনেক বেশি অ্যাট্রাকটিভ করে। আর মাঝখানে যদি আপনার ফ্রন্ট গ্রিলটা দেখেন, প্রিমিয়ার ফ্রন্ট গ্রিল কিন্তু অসাম। এটা ব্ল্যাক কালার এবং ক্রোম ফিনিশ দিয়ে ডিজাইন করা। আর ফ্রন্ট গ্রিলে একদম সেন্টার বরাবর দেখতে পাচ্ছেন প্রিমিয়ার গোল্ডেন কালারের লোগোটা। এছাড়া ফ্রন্ট বাম্পারে আপনার 4টা সেন্সর দেওয়া আছে। এগুলো আপনার কলিশন সেন্সর এবং আপনার গাড়ি পার্ক করার সময় সামনে যদি কোনো অবস্টাকল চলে আসে, ড্রাইভারকে অ্যালার্ট করে। উইন্ডশিল্ডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা টয়োটা সেফটি সেন্সের জন্য যে ক্যামেরাটা লাগে, সেই ক্যামেরাটা এখানে সেট করা আছে। এই ক্যামেরা কিন্তু রাডার থ্রো করে এবং গাড়িটাতে যে ক্রুজ কন্ট্রোল ফিচারটা আছে, সেটার স্পিড কন্ট্রোলিং এবং লেন ডিপার্চার অ্যালার্ট, অটোমেটিক ব্রেকিং, এই জিনিসগুলো কাজ করার জন্য এই ক্যামেরাটা থেকে রেডিয়েশন থ্রো করা হয় এবং সামনে কোনো অবস্টাকল আছে কিনা সেটা গাড়িটা সেন্স করে। তো এই ছিল গাড়িটার ফ্রন্ট ভিউ। আসুন আপনাদেরকে গাড়িটার ইঞ্জিনটা একটু দেখাই। প্রিমিওতে 1NZ FE সিরিজের 1.5 লিটার ইঞ্জিন ইউজ করা হয়েছে। এটা ইনলাইন 4 সিলিন্ডার একটা ইঞ্জিন, যে ইঞ্জিনটা ম্যাক্সিমাম হর্স পাওয়ার হলো 110। আর এই গাড়িটার ইঞ্জিনটা কিন্তু VVTi টেকনোলজিতে তৈরি করা
এবং এটার যে গিয়ার সিস্টেম এটা হলো সিভিটি গিয়ার। আর এই গাড়িটার ফুয়েল কনজাম্পশন নিয়ে যদি বলি, ঢাকা সিটির মধ্যে ইউজুয়ালি 9 থেকে 10 কিলোমিটার পার লিটারে পাওয়া যায়, হাইওয়েতে এটা 14 থেকে 15 কিলোমিটার পর্যন্ত পাওয়া যেতে পারে। প্রিমিয়ার ইঞ্জিন বেতে ইঞ্জিনের যে কম্পোনেন্টগুলো আছে এগুলো খুবই বেসিক এবং সিম্পল। মাঝখানে ইঞ্জিন দেখতে পাচ্ছেন, একদম লেফট সাইডে আপনার এয়ার ফিল্টারের বক্সটা আছে, তার সামনে 12 ভোল্টের ব্যাটারিটা, একদম লেফট সাইডে আপনার ফিউজ বক্সটা দেখতে পাচ্ছি, রাইট সাইডে আপনার ওয়াইপারের যে ট্যাঙ্কটা সেটা আছে। আর এখানে ফ্রন্ট গ্রিল থেকে ইঞ্জিন পর্যন্ত কিন্তু আপনার মাঝখানে অনেক স্পেস আছে। সামনে যদি গাড়িটা কখনো কলিশন হয়, সো ইঞ্জিনে হিট খাওয়ার আগে আপনার এই মাঝখানে অংশটুকু, এই স্পেসটা গাড়িটাকে সেভ করবে। প্রিমিয়ার বনেটটা যদি খেয়াল করেন, এই বনেটটার লোয়ার পোর্শন কিন্তু আপনার একটা হুড কাভার দেওয়া আছে। গাড়িটা যেহেতু গ্যাসোলিন, এখানে হিট প্রডিউস হতে পারে, তো হিট প্রডিউস হলে আপনার এই হুড কাভারটা বনেটটাকে কুল রাখে। তো এই ছিল গাড়িটার ইঞ্জিনের কিছু ইনফরমেশন। আসলে আমরা গাড়িটার সাইড ভিউ দেখে আসি। আপনাদেরকে এখন প্রিমিয়ার গাড়ির সাইড ভিউ দেখাবো। প্রিমিয়ার কিন্তু কমপ্লিট সেডান কার, আপনার সাইড ভিউটা দেখতেই পাচ্ছেন, এটা টোটালি একটা সেলুন বা সেডান যেটা সেটা বলা যায়। আর গাড়িটার সাথে যেটা আমি দেখতে পাচ্ছি, জানালার সাথে কোনো রেন শেড আসে নাই, তো রেন শেডটা কিন্তু একটা অপশনাল ফিচার। এবং ডোর হ্যান্ডেলগুলো দেখেন, এটা নিকেল ক্রোম ফিনিশড। আর লুকিং গ্লাসটা যদি দেখেন, এটা অটো রিট্রাক্টেবল। দরজা যখন আমি রিমোট দিয়ে আনলক করব, লুকিং গ্লাসটা আনফোল্ড হয়ে যায় এবং এখানে কিন্তু একটা উইঙ্কারও আছে। হ্যাঁ, আবার যখন আমি ডোরটা লক করব, এটা অটোমেটিক ফোল্ড হয়ে যাচ্ছে। এই ডোর লক এবং আনলকটা আপনারা যেমন রিমোট থেকে করতে পারতেছেন। আরেকটা অপশন আছে, ডোর হ্যান্ডেলটা যদি আমি টাচ করি, অটোমেটিক লকটা আনলক হয়ে যাচ্ছে। আর আমি যদি লক করে আবার এখানে একটা প্রেস করি, দরজাটা লক হয়ে যাচ্ছে। এটা একটা কুল ফিচার, এটা স্মার্ট এন্ট্রি এক্সিট সিস্টেম। পিছনের গ্লাসগুলো কিন্তু দেখেন, প্রাইভেসি মেনটেন করার জন্য যে টিন্টেড থাকে, সেই টিন্টেডটা করা নাই, এটাও একটা অপশনাল ফিচার। কোনো গাড়িতে টিন্ট থাকে, কোনো গাড়িতে টিন্ট থাকে না। সো আপনাদের যদি টিন্টিং ব্যাপারটা যদি ম্যান্ডেটরি হয়ে থাকে, অপশনে গাড়ি পারচেস করার আগে আপনাকে ভালো করে দেখে নিতে হবে। এছাড়াও উইন্ডোর নিচের দিকের প্যানেলটা যদি খেয়াল করেন, এখানে নিকেল ক্রোম ফিনিশের স্ট্রেট বার দেওয়া আছে। এইটা কিন্তু গাড়িটার সাইড ভিউকে অনেক প্রিমিয়াম একটা লুক দেয়। রিয়ার ফেন্ডারটা যদি খেয়াল করেন, ব্যাক লাইটের যে একটা সাইড কর্নার, এটা কিন্তু ফেন্ডারের সাথে চলে আসছে। এটা গাড়িটার ব্যাক সাইডকে অনেক বেশি স্পোর্টি এবং প্রিমিয়াম একটা ফিল দেয়। আর আমরা এখানে ফুয়েল ট্যাঙ্কের ঢাকনাটা দেখতে পাচ্ছি। এই গাড়িটা ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি হলো 60 লিটার। আপনাদেরকে এখন প্রিমিয়ার গাড়ির টায়ার নিয়ে আইডিয়া দিব। প্রিমিয়ার গাড়িতে নর্মালি 15 ইঞ্চি টায়ার থাকে, যেটা সাইজ হলো 185/65 R15। এবং এই গাড়িটার সাথে যেমন অ্যালয় রিম জাপান থেকে আসছে, বাট এটা কিন্তু অপশনাল। কোনো গাড়িতে অ্যালয় রিম থাকবে, কোনো গাড়িতে থাকবে না, এটা ম্যান্ডেটরি কোনো ফিচার না। যে গাড়িটার সাথে জাপান থেকে কোনো অ্যালয় রিম আসে না, আমরা লোকাল মার্কেট থেকে চাইনিজ অ্যালয় রিম লাগিয়ে দিই। এটা চাইনিজ হলেও লুকস কিন্তু একই রকম থাকে। আর প্রিমিয়ার ব্রেকিং সিস্টেমে যদি বলি, পিছনের যে দুইটা চাকা এগুলো কিন্তু ড্রাম ব্রেক, আর সামনে দুটো চাকা হলো হাইড্রোলিক ডিস্ক ব্রেক। প্রিমিয়ার সাসপেনশন কিন্তু খুবই চমৎকার। এটা অনেক হেভি ডিউটি একটা গাড়ি এবং অনেক ভাঙাচোরা রাস্তাতে আপনারা যখন চলবেন, এটা সাসপেনশন খুবই সফটলি কাজ করে। এটা আপনার জার্নিকে অনেক বেশি আরামদায়ক করবে। আর প্রিমিয়ার গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা যদি আপনাদেরকে বলি, এটা চমৎকার গ্রাউন্ড ক্লিয়ারেন্স। বাংলাদেশে যতগুলো সেডান কার আছে, লাইক আপনি যদি 𝐿𝑥 কথা বলেন, প্রিয়াসের কথা বলেন, সবগুলো থেকে এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি। এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স হলো প্রায় 6.5 ইঞ্চির মতো। তো এই ছিল গাড়িটার সাইড ভিউ। আসলে আমরা গাড়িটার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই। প্রিমিয়ার গাড়ির ব্যাক সাইড কিন্তু অনেক সিম্পল এবং স্ট্রেট ফরওয়ার্ড। তারপরেও এটা ব্যাক সাইড দেখতে অনেক সুন্দর লাগে। এটা যে টেল লাইটটা আছে টোটালি এলইডি। 2016 সালের লাস্টে থেকে নিউ শেপের টেল লাইট এইভাবে আসছে। এটা দুইটা পার্ট, একটা ব্যাকডালার সাথে কানেক্টেড আর একটা ফেন্ডারের সাথে কানেক্টেড। গাড়িটার ব্যাকডালার সাথে ঠিক সেন্টার বরাবর টয়োটার লোগোটা দেখতে পাচ্ছেন। লোগোর নিচে আপনার ক্রোম ফিনিশ একটা স্ট্রেট বার আছে। এই স্ট্রেট বারটা গাড়িটার ব্যাক সাইডকে অনেক বেশি স্পোর্টি করে। আর এছাড়া দেখেন প্রিমিয়ার লোগো দেখতে পাচ্ছেন, একদম রাইট সাইডে এফ লেখার যে মোনোগ্রামটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রিমিয়ার সবগুলো প্যাকেজেই থাকে। সো গাড়ির এই এফ লেখা দেখে কিন্তু আপনি আইডেন্টিফাই করতে পারবেন না যেটা ইএক্স প্যাকেজ নাকি এফএল প্যাকেজ। হ্যাঁ, কিন্তু অন্যান্য অ্যামিনিটিসগুলো দেখে আমরা বাইরে থেকে বুঝে ফেলতে পারি যে এটা এফএক্স প্যাকেজ কিনা এফএল প্যাকেজ। রিয়ার যে উইন্ডশিল্ডটা আছে এটা টিন্টেড করা নেই, আপনাদেরকে আগে বলেছি, কিন্তু গাড়িটার সাথে একটা ওয়াইপার আছে। এই ব্যাক ওয়াইপারটাও কিন্তু অপশনাল, কোনো প্রিমিয়াতে পাবেন, কোনো প্রিমিয়াতে পাবেন না। আর একদম সেন্টার বরাবর যে আপনার ব্রেক লাইটটা আছে, এটা আবার সব গাড়িতেই থাকবে। প্রিমিয়ার গাড়িতে আপনারা কখনোই 360 ডিগ্রি ক্যামেরা বিল্ট ইন অবস্থায় পাবেন না। এটা রিয়ার সাইডে জাস্ট একটাই ক্যামেরা থাকে। এটা নাম্বার প্লেটে জাস্ট রাইট সাইডে একটা ক্যামেরা দেখবেন আপনার ব্ল্যাক কালারে দেখা যাচ্ছে। লোয়ার বাম্পারটা যদি খেয়াল করেন, লোয়ার বাম্পারে কিন্তু 4টা সেন্সর আছে। এই সেন্সরগুলো গাড়িটা যখন ড্রাইভার ব্যাক করবে, পিছনে যদি কোনো ওয়াল বা অন্য কোনো গাড়ি থাকে, ড্রাইভারকে আগে থেকে অ্যালার্ট করে যে আমার স্পেস ডিটেকশনটা কমে যাচ্ছে। এছাড়া প্রিমিয়ার গাড়ির আরেকটা জিনিস, লোয়ার যে বাম্পারটা আছে এখানে কিন্তু কোনো রিফ্লেক্টর নাই। তো এই ছিল গাড়িটার ব্যাক সাইড। আসলে আমরা গাড়িটার বুট স্পেসটা দেখি। বুট স্পেস যেটা হলো, এই ট্রাঙ্কটা কিন্তু ভেতর থেকে ওপেন করা যায়। আমি এখানে টাচ করে ওপেন করতে পারি। আর একটা অপশন হলো, আমার যে রিমোট কিটা আছে, এই রিমোট কিতে একটা বাটন আছে, এটা যদি প্রেস করে থাকি ট্রাঙ্কটা আনলক হয়ে যায়। প্রিমিয়ার ট্রাঙ্ক স্পেস কিন্তু ম্যাসিভ। এখানে আপনি হিউজ অ্যামাউন্ট অফ লাগেজ ক্যারি করতে পারবেন। এবং ইনকেস যদি আপনার লাগেজের সংখ্যা বেশি হয়ে যায়, আপনার চাইলে মাঝখানে যে সেন্টার সিটগুলো আছে সেগুলো কিন্তু ফোল্ড করে নেওয়া যায়। হ্যাঁ, আর ট্রাঙ্ক স্পেসে যে ফ্লোর ম্যাটটা আছে সেটা যদি আমরা রিমুভ করি, গাড়িটার সাথে দেখতে পারবো যে একটা স্পেয়ার চাকা আছে। গাড়িটার চাকা চেঞ্জ করার জন্য যে অ্যাক্সেসরিজগুলো দরকার সেগুলো গাড়িটার সাথে দেওয়াই আছে। প্রিমিয়ার এই ব্যাক সাইড ডিজাইনটা অনেক বেশি রেট্রো ভাইব দেয়।
কারণ দেখেন পিছনে কোনো ব্যাকলাইট দেয় নাই, হ্যাঙ্গার নাই, কোনো আপনি এক্সেসরি ছোটো ব্যাগগুলো ক্যারি করতে চান আলাদা করে কোনো হ্যাঙ্গার দেওয়া নাই। সো ওভারঅল এটার ডিজাইনটা আমার কাছে মনে হয় একটু ব্যাকডেটেড। এই কারণে কিন্তু গাড়িগুলো জাপানে তারা প্রোডাকশন 2021 সাল থেকে বন্ধ করে দিয়েছে। তো এই ছিল গাড়িটার ওভারঅল ব্যাক সাইড। আসুন আমরা গাড়িটির ইন্টেরিয়র দেখে আসি। প্রিমিয়ার গাড়ি ইন্টেরিয়র কিন্তু অনেক বেশি প্রিমিয়াম এবং স্পেশাস, এটা নিয়ে কারো কোনো কমপ্লেন নাই। আর প্যাকেজ ওয়াইজ এটা ইন্টেরিয়রটা এক এক রকম হতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটির ইন্টেরিয়রটা হলো বেস কালার বা ক্রিম কালার বা অফ হোয়াইট কালার, আপনারা যেটাই বলেন। এটা যেহেতু এফএল প্যাকেজ এই কারণে এটা লেদার সিট আসে নাই, এটা ফেব্রিক সিট। এটা যদি এফএক্স প্যাকেজ হতো এটা আপনার হাফ লেদার সিট থাকতো, এবং এটা স্টিয়ারিংটাতে যদি এফএক্স প্যাকেজ হতো এখানে আপনি উডেন প্যানেলটা পেতেন। এফএল এবং এফ প্যাকেজে এটা ব্ল্যাক কালার স্টিয়ারিং থাকে, আর কন্ট্রোলিং বাটনগুলো সবগুলো প্যাকেজে সেম থাকে। প্রিমিয়ার গাড়ির ক্লাসটা খুব স্ট্রেট ফরওয়ার্ড এবং সিম্পল। এটার লেফট সাইডে হলো আপনার আরপিএম মিটারটা এবং সাথে আপনার টেম্পারেচারের কাটা দেওয়া আছে। রাইট সাইডে হলো স্পিডোমিটার এবং ফুয়েল ট্যাঙ্কে কত লিটার তেল আছে সেটার একটা কাটা দেওয়া আছে ইন্ডিকেটর। মাঝখানে 4 ইঞ্চি একটা ডিসপ্লে আছে, সেই ডিসপ্লেটা আপনার আউটসাইড টেম্পারেচার খেয়াল করা যায় এবং কোন গিয়ারে চালাচ্ছি, গিয়ার শিফট করলে ওখানে PDN এগুলো উঠবে এবং পার্কিং সেন্সরগুলো এনেবল করা আছে কিনা সেগুলো দেখায়, এবং কিছু আপনি গাড়ি ইনফরমেশনগুলো পাবেন, লাইক পার কিলোমিটারে কত কিলোমিটার যাচ্ছে, গাড়িটা টোটাল কত কিলোমিটার রান করেছে, ট্রিপ সেটিংগুলো, এইগুলো আপনার ডিজিটাল। এই 4 ইঞ্চি ডিসপ্লেটা এগুলো ডিজিটাল কিছু ইনফরমেশন পাচ্ছেন, বাকি সবকিছু ম্যানুয়াল আপনার টাটা সিস্টেম আর কি। হ্যাঁ, প্রিমিয়ার গাড়ির ড্রাইভিং প্লেজার কিন্তু অসম। এটার আপনার যে কেবিন নয়েজ একদম নাই বললেই চলে। গাড়িটা আপনি 110, 120 বা 130 কিলোমিটার স্পিডে চালালেও রাস্তার যে নয়েজগুলো সেটা কিন্তু কেবিনে আসে না। এটার একটা বড় রকম প্লাস পয়েন্ট। সিলিংটা যদি খেয়াল করি এখানে সানভাইজার দেখতে পাচ্ছি, বোথ প্যাসেঞ্জার এবং ড্রাইভারের জন্য সানভাইজার আছে। সানভাইজারের সাথে বিল্ট ইন ভাবে মিরর আছে। মিররের ঢাকনাটা ওপেন করলে লাইটটা অটোমেটিক জ্বলে যায়, আবার অফ করে দিলে লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের সামনে 2টা সিলিং লাইট আছে, আর প্যাসেঞ্জারের জন্য একটা সানভাইজার দেখতে পাচ্ছি। আর এখানে যে লুকিং গ্লাসটা আছে এটা অটো ডিমিং ফিচারটা নয়, সিম্পল একটা লুকিং গ্লাস। টয়োটা সেফটি সেন্সের জন্য যে ক্যামেরাটা দরকার হয়, যে ক্যামেরাটা রাডার থ্রো করে, এই ক্যামেরাটা এখানে সেট করা আছে। প্রিমিয়ার গাড়ির সাউন্ড সিস্টেম কিন্তু মোটামুটি ভালো। এটা 4টা দরজাতে স্পিকার আছে এবং 2টা দরজার এই লুকিং গ্লাসের কর্নারগুলোতে দেখেন টুইটার দেওয়া আছে। প্রিমিয়ার এসি পারফরমেন্স অসম। আর এসির যে কন্ট্রোল প্যানেলটা দেখেন এটা খুবই সিম্পল এবং স্ট্রেট ফরওয়ার্ড। এখানে টেম্পারেচার সেট করা যায়, এয়ার ফ্লো সেট করা যায় এবং আপনি চাইলে এটা অফ অন করতে পারেন। এই ডিজাইনগুলো অনেকটা রেট্রো বা আমার কাছে মনে হয় ওল্ড মডেল। এটা থেকে প্রিয়াস বা অন্যান্য CHR গাড়িগুলোর কিন্তু 2 জোন ক্লাইমেট কন্ট্রোল থাকে। আমরা ঢাকা শহরের মধ্যে এই গাড়িটা মোরলেস 10 থেকে 11 কিলোমিটার পাই, এবং হাইওয়েতে মংলা থেকে এটা চালিয়ে এসেছে। এই মুহূর্তে আমি 15 কিলোমিটার পার লিটার দেখতে পাচ্ছি। তো প্রিমিয়াম নন হাইব্রিড হওয়ার সত্ত্বেও 15 সিসির যে গাড়ি, তারপরে কিন্তু এটা নিউ শেপের গাড়িগুলো ইঞ্জিন পারফরমেন্স খুবই ভালো, ওরকম ফুয়েল একটা কনজিউম করে না, মোটামুটি একটা মডারেট লেভেলে এটা ইটস ওকে। আপনাদেরকে এখন সাইড ডোর প্যানেলটা দেখাবো। এটা ডোর হ্যান্ডেলটা নিকেল ক্রোম ফিনিশ, এবং এখানে বেস কালারের ফেব্রিক দেওয়া এবং এখানে ম্যাট যে রাবারটা দেওয়া আছে, এবং মাঝখানে দেখেন সিলভার কালার একটা হ্যান্ডেল। আর এখানে লুকিং গ্লাস ফোল্ড আনফোল্ড করা, জানালাগুলোর যে সুইচগুলো আছে যেগুলো দিয়ে আমরা জানালা গ্লাস নামাতে পারি, উঠাতে পারি, এখানে আপনার উডেন প্যানেল দেওয়া আছে। এছাড়া লুকিং গ্লাস ফোল্ড আনফোল্ড করার জন্য এখানে জয়স্টিক আছে, এবং এখানে একটা ইঞ্জিন স্টার্ট অফ বাটন দেখতে পাচ্ছি। লেফট সাইডে একটা বাটন দেখতে পাচ্ছি যেটা হলো ট্র্যাকশন কন্ট্রোলার। এই গাড়িটাতে কিন্তু যেহেতু নন হাইব্রিড, এটা আইডল স্টপ ফিচারটা আছে। আইডল স্টপ ফিচারটা অন অফ করার জন্য একটা সুইচ আছে যেটা আপনি টার্ন অন করতে পারেন, টার্ন অফ করতে পারেন। এই সুইচটা নর্মালি দেখা যায় না, অনেক ভিতরে নিচের দিকে লেফট সাইডে এখানে একটা বাটন আছে যেটা এ লেখা, ওটা আপনার আইডল স্টপ অফ অন করা বাটনটা। সেন্টার গ্লাভ বক্সে যদি দেখি, এটা গ্লাভ বক্সের সাইজ মোটামুটি ছোটই, বেশি বড় না, কিন্তু আর্মরেস্টটা আবার অনেক লম্বা আছে, আপনি খুব ইজিলি হাত রাখতে পারবেন। এখানে 2টা বোতল হোল্ডার আছে, এবং গিয়ার যে শিফটারটা এটা খুবই কম্প্যাক্ট, এবং এখানে নিকেল ক্রোমে কিছু ডিজাইন দেখতে পাচ্ছি, এবং এখানে উডেন প্যানেল দেওয়া আছে। এখানে একটা কেসিং এর মধ্যে আছে, কভারটা যদি খুলি ভিতরে ইসিডিটা আছে এবং 12 ভোল্টের পাওয়ার আউটলেট তাকে দেখতে পাচ্ছি। গাড়িটার সাথে যে মাল্টিমিডিয়া প্লেয়ারটা আসে এটা W64 প্লেয়ারটা আসছে। কোনো গাড়িতে W66, কখনো W62, বিভিন্ন টাইপের প্লেয়ার আসে। 90% ক্ষেত্রে প্লেয়ারগুলো জাপানিজ ডোমেস্টিক মার্কেটে শুধুমাত্র FM রেডিওটা কাজ করবে এবং আপনার ব্লুটুথটা কাজ করে, বাকি ফিচারগুলো ঠিকমতো কাজ করে না। আপনারা চাইলে এই জাপানিজ প্লেয়ারটা চেঞ্জ করে লোকাল মার্কেট থেকে 15,000 থেকে 20,000 টাকা খরচ করে একটা চাইনিজ অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগিয়ে নিতে পারেন। অ্যান্ড্রয়েড প্লেয়ারটা লাগালে এটা আপনার ফিচারগুলো বাড়তেছে এবং এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। প্রিমিয়ার ড্যাশবোর্ডটা যদি খেয়াল করেন, আপনার এখানে 4টা এসি আউটলেট আছে, এবং লেফট এবং রাইট সাইডে এসি প্যানেলের সাথে আপনার সিলভার কালার একটু ক্রোম ফিনিশ দেওয়া, এবং এখানে উডেন প্যানেলও দেখতে পাচ্ছি। এছাড়া আপনার ব্ল্যাক কালার এবং রাবার টাইপের একটা ম্যাটেরিয়াল দিয়ে আপনার ড্যাশবোর্ডটা তৈরি করা। মাঝখানে ইমার্জেন্সি বাটন অন অফ করার জন্য ইন্ডিকেটর লাইট সুইচটা এখানে দেখতে পাচ্ছি। ওভারঅল ইটস এ ভেরি সিম্পল ডিজাইন। এই ছিল গাড়িটার সামনের ওভারভিউ। আসুন আমরা প্যাসেঞ্জার সিটে বসে আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। সো প্রিমিয়ার প্যাসেঞ্জার সিটে বসে আমার যেটা ফিল আসতেছে, ইটস এ ভেরি স্পেশাল। আমি যখন ড্রাইভিং সিটে ছিলাম, আমি কিন্তু অনেক জায়গা নিয়ে ড্রাইভ করি, সো আমার সিটটা কিন্তু অনেক পেছনে ছিল। সো ঠিক ওই পজিশন
পজিশনে রেখে আমি পিছনে বসছি, তারপরে দেখেন যথেষ্ট পরিমাণ লেগ স্পেস আছে। আমার এখানে আরো 3 ইঞ্চির মতো জায়গা দেখতে পাচ্ছি। হেড স্পেস নিয়ে তো কোনো কমপ্লেন নাই। ওভারঅল ইজ ভেরি লাক্সারি এবং স্পেশাস ইন্টেরিয়র। বাট মাঝখানে একটা এক্সেলের জন্য এখানে ফ্লোরটা কিন্তু ফ্ল্যাট ফ্লোর না, একটু উঁচা কার্ভ করে আসছে। তো দুজন প্যাসেঞ্জার খুব আরামে বসতে পারে, মাঝখানে যে বসবে তার একটু কষ্ট হবে পা রাখতে, বাট এটা প্রিমিয়াম বা এলিয়নের কমন ফিচার, এখানে কিছু করার নাই। গাড়িটার পিছনে প্যাসেঞ্জারদের জন্য কোনো এসি ভেন্ট নাই, এছাড়া মোবাইল ফোন চার্জ করার জন্য কিন্তু কোনো পাওয়ার আউটলেট নাই। সো বড় একটা কেবল লাগিয়ে সামনে থেকে আপনি এখানে নিয়ে আসতে হবে। আর একটা জিনিস হলো এখানে সেন্টার আমরেস্ট আছে, তো আপনি খুব কমফোর্টেবল জার্নি করতে পারবেন। 3জন প্যাসেঞ্জারের জন্য 3টা হেডরেস্ট দেখতে পাচ্ছি। আর প্রিমিয়ার একটা কুল ফিচার হলো আমরা যেখানে হেলান দিয়েছি এটা চাইলে কিন্তু উঠানো নামানো যায়। হ্যাঁ, এখানে একটা সুইচ আছে, সুইচ লিভারটা যদি আমি প্রেস করি আমি পিছে চলে গেলাম, আবার যদি দরকার হয় সামনে আনা যায়। এটা কিন্তু ইউজুয়ালি সব সেডান কারে নাই। বেসিক গাড়ির মধ্যে ফিল্ডার গাড়িতে আপনি এরকম একটা ফিচার পাবেন, হেডরেস্ট ব্যাকরেস্টটা একটু সামনে পিছে নেওয়া যায়, এক্সোতে নেওয়া যায় না। এলিয়ন বা প্রিমিয়াতে এই ফিচারটা আছে। এছাড়া এখানে সিলিং লাইট দেখতে পাচ্ছি, লাইটগুলো এলইডি নয়, হ্যালোজেন বাল্ব দেওয়া আছে, আপনি চাইলে বাল্ব চেঞ্জ করে এলইডি লাইট লাগিয়ে নিতে পারেন। এছাড়া এখানে গ্র্যাব রেল দেখতে পাচ্ছি, আর আমাদের এখানে ড্রাইভারের সিট, প্যাসেঞ্জারের সিট, পিছনে প্যাসেঞ্জারের সিট সবার জন্য একটা গ্র্যাব রেল দেওয়া আছে। আর পিছনে কিন্তু স্পেস আছে, এখানে আপনি চাইলে টিস্যু বক্স বা আপনার অনেকে পিলো রাখে বা আপনার প্রয়োজনীয় ফাইলস আপনি এখানে রাখতে পারবেন। সো ওভারঅল প্রিমিয়াম গাড়ি অনেক ফ্যান্টাস্টিক একটা প্রিমিয়াম সেডান কার। এটার দাম অনেক বেড়ে গিয়েছে, এখন একটা প্রিমিয়াম গাড়ি কিনতে গেলে মিনিমাম 40 লাখ টাকা বাজেট করতে হয়। গুড পয়েন্ট মাইলেজ এবং হায়ার মডেল হলে 47 থেকে 48 লাখ টাকা পর্যন্ত দাম হতে পারে। তো এখন জিনিসটা হলো আপনি 47 লাখ টাকাতে কিন্তু আবার অন দ্য আদার হ্যান্ড নিশান এক্স-ট্রেইল পাবেন। সো এসইভি নেবেন না সেডান কার নেবেন, এটা আপনাকে চিন্তা করে দেখতে হবে। প্রিমিয়াম দাম বেশি হলো এটা অনেক ইজি মেইনটেনেন্স, হ্যাসল ফ্রি, লং লাস্টিং, ডিউরেবল। এই গাড়িটা কোনো প্রবলেম হয় খুব কমই শোনা যায়। জাস্ট তেল কিনবেন, গাড়ি চলবে, এবং এটা মেইনটেনেন্স খুবই ইজি। যে একটা ফিল্টারের দাম মাত্র 200 টাকা, একটা অয়েল ফিল্টারের দাম এরকম 200 টাকা বা 300 টাকা, গুড কোয়ালিটি হলে একটা এসি ফিল্টার এরকম 200-300 টাকা পাওয়া যায়। তো গাড়িটা মেইনটেনেন্স কস্ট খুবই কম। ওয়ারেজ আপনি যদি সেম প্রাইসে একটা এসইউভি নেন লাইক নিশান এক্স-ট্রেইল, ওটা কিন্তু মেইনটেনেন্স কস্ট অনেক বেশি। সেই জন্য আমাদের দেশে প্রিমিয়াম গাড়িগুলো অনেক বেশি পপুলার এবং ফেমাস। প্রিমিয়াম গাড়িগুলো কিন্তু 1500 সিসির সাথে সাথে 1800 সিসির পাওয়া যায়, বাট আমাদের দেশে মোস্টলি 1.5 লিটারের গাড়িগুলো ইম্পোর্ট করা হয়ে থাকে। 2016 সালের পর থেকে এই 2021 সাল পর্যন্ত যে গাড়িগুলো ইম্পোর্ট হয়ে আসতেছে, এটার 15 সিসি গাড়ির চেসিস কোড হলো NZT260। আপনাদেরকে এখন এই গাড়িটার প্রাইস নিয়ে আইডিয়া দিব। প্রিমিয়াম যেহেতু অনেকগুলো প্যাকেজ হয়, অনেক রকম কন্ডিশন এবং মাইলেজের উপর ডিপেন্ড করে প্রাইস কিন্তু কম বেশি হয়। আমাদের আজকের এই গাড়িটা হলো 2019-এর মডেল, এটার অকশন গ্রেড হলো 5, এটা মাইলেজ হলো 28,000 কিলোমিটার, FL LED প্যাকেজ, এবং আপনার এটা ইন্টেরিয়রটা হলো ব্রাউন ইন্টেরিয়র বা বেজ ইন্টেরিয়র। এই গাড়িটার দাম হলো 44.5 লাখ টাকা। প্রিমিয়াম গাড়ির দাম উঠানামা করে বেসড অন ইটস কালার। আমাদের আজকের এই গাড়িটা কালার হলো রেড ওয়াইন কালার, বা যেটা কালার কোড হলো 3T0। রেড ওয়াইন কালার ছাড়াও প্রিমিয়ার আরও অনেকগুলো কালার হয়ে থাকে, যেমন একদম কম দামি কালার হলো হোয়াইট কালার, তারপর সিলভার, তারপর পার্ল, দেন ব্ল্যাক, মিকা ব্লু, ব্রোঞ্জ অ্যান্ড রেড ওয়াইন। আমাদের এই ইউনিটটা কিন্তু এখনও সেল হয় নাই। সো আপনারা যারা অপশন গ্রেড 5 এবং লো মাইলেজের গাড়ি খুঁজতেছেন, স্পেশালি যারা রেড ওয়াইন কালারের গাড়ি খুঁজতেছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার এবং অ্যাড্রেসগুলো আমাদের স্ক্রিনে দেওয়া আছে। আর আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের লোকেশন হলো উত্তরাতে আবদুল্লাপুর বাস স্ট্যান্ডের সাথে পুলিশের যে মার্কেটটা আছে, যেটা পলওয়েল কার্নেশন শপিং সেন্টার বলা হয়, এই পলওয়েল মার্কেটের ভিতরে লেভেল 1-এ আমাদের গাড়ির শোরুম এবং আমাদের অফিস। সো যারা আপনার গাড়িটা কিনতে চান টেস্ট ড্রাইভের জন্য আমাদের অফিস ভিজিট করতে পারেন। রেডি স্টকে এই প্রিমিয়াম গাড়িটা ছাড়াও আমাদের স্টকে কিন্তু আরও অনেক গাড়ি আছে। আমাদের কাছে প্রিয়াস আছে, এলিয়ন আছে, এক্সিও আছে, CHR আছে, হোন্ডা CR-V, নিশান এক্স-ট্রেইল, এনি কাইন্ড অফ জাপানিজ রিকন্ডিশন কার আমাদের কাছে আপনারা পাবেন। আমাদের রেডি স্টক ছাড়াও আমরা প্রচুর প্রি অর্ডার সার্ভিস প্রোভাইড করে থাকি। প্রি অর্ডারের বেনিফিট হলো আপনার রিকোয়ার্ড কালার, গ্রেড, মাইলেজ এগুলো ফিল্টার করে আপনি জাপানিজ কার অপশন থেকে আপনার পছন্দের মতো গাড়ি আমাদের মাধ্যমে ইম্পোর্ট করতে পারেন। একটা গাড়ি অপশন থেকে পারচেস করে বাংলাদেশে ইম্পোর্ট করতে টোটাল 3 মাসের মতো সময় লাগে। সো আপনাদের হাতে যাদের সময় আছে তারা আপনারা প্রি অর্ডার করতে পারেন। প্রি অর্ডার করা ইন ডিটেলস প্রসেস এবং পেমেন্ট টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। এছাড়াও আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনারা জাপানিজ কার অপশনে লগ ইন করতে পারেন। আমাদের ওয়েবসাইট auction.gariimport.com.bd জাপানিজ সকল অপশন হাউসের সাথে কানেক্টেড। সো আমাদের ওয়েবসাইট ভিজিট করে অপশানে কী কী গাড়ি অ্যাভেলেবল আছে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী ফিল্টার করে গাড়ি পছন্দ করে আমাদেরকে লট নাম্বারটা শেয়ার করলে আমরা আপনাকে এস্টিমেটেড প্রাইসটা জানাতে পারবো। আপনার প্রাইসে এগ্রি করলে আমরা বিড করে বাংলাদেশে গাড়িটা ইম্পোর্ট করে দেবো। এই টোটাল প্রসেসটা কমপ্লিট করতে আপনার 2 থেকে 3 মাসের মতো সময় লাগে। তো এই ছিল আজকের মতো রিভিউ। আমাদের রিভিউটা যদি আপনাদের ভালো লাগে আমাদেরকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এছাড়াও আপনাদের যদি কোনো কোশ্চেন্স থাকে আমাদেরকে কমেন্টসে জানাবেন, কারণ আপনাদের ফিডব্যাক আমাদেরকে গ্রো আপ হতে অনেক হেল্প করে। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।